নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আরেকটা হ্যাপি রিভিউ নিয়ে চলে আসলাম। দেবদূত দা দেখতেই পাচ্ছেন, এই দাদা আমাদের কাছ থেকে এত ফোন নিয়েছে, মানে আনকাউন্টেবল এত ফোন নিয়েছে। তো দেবদূত দা আজকে কি নিচ্ছ আমাদের কাছ থেকে? আজকে পোকো F5 5G মডেল নিলাম, একদম জাস্ট লঞ্চ সিলপ্যাক মডেল। একদম এই মডেলটা আমাদের কাছ থেকে নিচ্ছে দাদা। এটা দাদাকে মানে ফার্স্ট সেল করলাম আমরা। এই মডেলটা কারোর কাছে অ্যাভেলেবেল নেই, কিন্তু আমাদের কাছে একদম রিসেন্ট মডেল অ্যাভেলেবেল আছে। তো এই মডেলটা দাদা যেই প্রাইসে পেয়েছো তুমি, সব জায়গা থেকে কমে পেয়েছো দাদা? কারণ সিল প্যাক কত টাকা কমে দিয়েছি তাও বলে দাও। নাই না হলে পরে 5 থেকে 6000 টাকা কম। 5 থেকে 6000 টাকা সিল প্যাকের উপরে ডিসকাউন্ট। বুঝতেই পারছেন কি প্রাইস রয়েছে এটা, কারণ এই ফোনটা একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে আর কারো কাছেই অ্যাভেলেবেল নেই দাদা। তো যেই প্রাইসে পেয়েছো তুমি খুশি তো দাদা? ভীষণ ভীষণ ভীষণ। তো ভিডিওর মধ্যে আমরা আনবক্স করব ফোনটা, কেমন করেছে দেখবো, কালার কোয়ালিটিটা কেমন আছে। তো এদিকে নিয়ে আসো ভাই, আনবক্স করলাম দাদা। একদম একদম, কারণ খুবই এক্সাইটেড কেমন করেছে দেখার জন্য। আমার থেকে সৌরভ বেশি এক্সাইটেড। একদম একদম। পোকো F5, এটার কালার রয়েছে তোমার ইলেকট্রিক ব্লু, 8GB 256GB ভেরিয়েন্ট। ফার্স্টেই আমরা দেখে নেবো এর মধ্যে কি আছে। এর মধ্যে দিয়েছে সুন্দর একটা জেলি কভার, জেলি কভার হেভি কোয়ালিটির রয়েছে। তার সাথে কি দিচ্ছে? তার সাথে দিচ্ছে মেন টপিক ফোন, সেটা হচ্ছে পোকো F5। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন রয়েছে, একদম দারুণ কালার রয়েছে। দাদা তোমার পছন্দ তো দাদা? একদম। আর এইখানে হালকা আলাদা ডিজাইন দিয়েছে ফোনটা, দারুণ দারুণ কালার করেছে। ইউনিক করেছে। আর এর সাথে দিচ্ছে ফাস্ট চার্জার, ফাস্ট কেবল, আর এর সাথে রয়েছে অ্যাডাপ্টার যেটা 67 ওয়াটের রয়েছে, ফাস্ট চার্জিং। আর এর মধ্যে প্রসেসর ডিটেইলস কি রয়েছে? স্ন্যাপড্রাগন 7+ Gen 2 4 ন্যানোমিটার প্রসেসর রয়েছে এর মধ্যে। মানে পারফরমেন্স নিয়ে তো কোনো কথাই হবে না দাদা, এরকম পারফরমেন্স দেবে এই ফোনে। আর তোমার রয়েছে 64 মেগাপিক্সেল AI ট্রিপল ক্যামেরা রয়েছে, 120 Hz অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। তো দাদা একদম দারুণ কোয়ালিটির হবে। তো দাদা যেই প্রাইসে এবং কি আমাদের এখানে কেমন লাগলো একটু সবাইকে। আমি মোবিক্সপ্রেসে 2022 থেকে যাতায়াত করি। আমার ওদের থেকে একটা না, এখনো পর্যন্ত আমার প্রায় 7-8টা ফোন কেনা হয়ে গেছে, আর আমি খুব স্যাটিসফাইড ফোন নিয়ে। ইভেন এরকম হয়েছে যে আমি ফোন নিয়ে প্রবলেম হয়েছে, আমি সৌরভকে ফোন করে বলেছি ভাই এই ফোনটাতে প্রবলেম হচ্ছে, ও সঙ্গে সঙ্গে আমাকে বলেছে নিয়ে আসো, আমি চেঞ্জ করে দেবো। কারণ সার্ভিস সবসময় বজায় রাখতে হবে, তাই না দাদা? দাদা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিল A52s 5G আর হচ্ছে নিউ 6। তো দাদা এই যেগুলো ভ্যালু সব দোকান থেকে বেশি পেয়েছে দাদা, কারণ দাদার ফোনও একদম ওয়াও কন্ডিশনের রয়েছে। তো দাদার একদম সেই প্রাইসটাই হয়েছে, কারণ আমরা সেই প্রোডাক্টটাই পারচেজ করি যেটা একদম টপ ক্লাস কোয়ালিটি। আপনাদের জন্য সেই প্রোডাক্টটাই আনা হয় যেটার মধ্যে কোনো দাগ স্ক্র্যাচেস কিছু থাকবে না। নামে পুরনো কিন্তু দেখতে পুরো নতুন। তো দাদা বেস্ট প্রাইস পেয়েছো তো দাদা আমাদের কাছ থেকে। তো আরো অনেক দাদা ভাইরা এসেছে। দাদা তুমি কোথা থেকে এসছো? খড়গপুর থেকে এসছে দাদাও এসে দেখছে আমাদের কাছে। ভাই তুমি কোথা থেকে এসছো? আচ্ছা কোচবিহার থেকে এসছে। কি দেখছো আমাদের কাছ থেকে? পিক্সেল 6 প্রো। তো আমাদের ভিডিওতে যেমন দেখানো হয় এবং কি যেমন বলা হয় যে কোনো দাগ স্ক্র্যাচ কিছু নেই, তো এখানে এসে তুমি সেম জিনিসটা দেখতে পেলে তো? ভিডিওর সাথে ম্যাচ আছে তো সবকিছু? দাদা তুমি কোথা থেকে এসছো? আমি পাথর প্রতিমা থেকে। আচ্ছা এটা তো আমি ফার্স্ট টাইম শুনলাম। দাদা আমাদের কাছ থেকে কি নিচ্ছ দাদা? দাদা আমাদের কাছে C30 দেখছে। আচ্ছা দাদা তুমি কোথা থেকে এসছো? বসিরহাট থেকে এসছো। দাদা কি নিচ্ছ দাদা আমাদের কাছ থেকে? OnePlus দেখতেছি। আচ্ছা OnePlus দেখছে। দাদা তুমি? এই যে বাংলাদেশ থেকে এসছো। দাদা কি করে বুঝো তুমি বাংলাদেশ থেকে এসছো? কারণ সবাই তো বললো এক এক জায়গা থেকে এসছো। তুমি আচ্ছা কোন প্রুফ আছে তোমার কাছে? কোন প্রুফ আছে তুমি বাংলাদেশ থেকে এসছো? প্রুফ বলতে পাসপোর্টটা নিয়ে আসিনি। আচ্ছা পাসপোর্ট আনি। দাদা বাংলাদেশ থেকে এসছে আমাদের দোকানে। তো দাদা দেখো যেটা বেস্ট ভ্যালু হবে করে দেওয়া হবে, ঠিক আছে দাদা? তুমিও দেখো দাদা। ওকে। আর আমাদের এখানে এসে কেমন লাগলো একটু ভিডিওতে শেয়ার করে দাও, কারণ ভিডিওতে যেমন দেখো তোমরা যেই বিশ্বাসটা নিয়ে এসেছো সেটা সব ঠিকঠাক তো দাদা? একদম ঠিক আছে সব কিছু। তো ঠিক আছে বন্ধুরা, আপনারাও আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ফোন মুভি এক্সপ্রেস থেকে। তো নমস্কার।